এস মজুমদার কায়োপ্যাথিক। কি নাম তোমার? রুবেল হোসেন। রুবেল হোসেন, তার বাড়ি হলো বাগমারা নাকি? লালমাই। লালমাই। তো সে আসছে, তার সমস্যা কি বলো? স্যার আমার পিঠ থেকে মাজা, কোমর, পা, হ্যাঁ এগুলা ব্যথা, প্রচন্ড ব্যথা। ব্যথা বলতে ব্যথার জন্য সে বিদেশে যায়। বিদেশে যাওয়ার পরে কাজ করতে পারে নাই এবং 1 মাসের মধ্যে আবার বিদেশ থেকে ব্যাক করে। এই তো এখন কি সমস্যা হয়? নিচে বসো। এখন স্যার আমি ফিটের জন্য ঠিকমতো শুইতে পারো না, বসতে পারো না, পারি না, বা কোনো কিছু কাজ করতে পারো না, উপরে কিছু ধরতে পারো না। এই তো জি স্যার। আচ্ছা, আমরা এখনো তার চিকিৎসা শুরু করি নাই, একটু পরে তার চিকিৎসা শুরু করবো। চিকিৎসা শেষ হওয়ার পরে আমরা আজকেই আরেকটা ভিডিও দেবো।